বন্ধুরা, অবশেষে দেখো আলিপুরদুয়ারে স্বস্তি বৃষ্টি নামলো। কি যে শান্তি! 3টা রাত্রি থেকে ঘুমোতে পারছি না, গলা থলা বসে গেছে। তোমরা কিছু মনে করো না। ও কি যে আনন্দ লাগছে গো! ও রাত্রিটা মনে হয় শান্তিতে ঘুমোতে পারবো। একেতে জ্বর, তার মধ্যে গলা বসে গেছে, তার মধ্যে ঘুমোতে পারছি না, এত গরম। যাক, ভগবান বলে কেউ আছে। গুড নাইট বন্ধুরা, সবাই তোমরা আরামে ঘুমাও। আলিপুরদুয়ারে যারা যারা আছো, ভিডিওটা দেখে থাকলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।